ছোটবেলা যারা গ্রামে বড় হয়েছেন বছরের এই সময়টার গল্প করতে করতে অনেকেই ফিরে যান সেই স্মৃতির কাছে। স্কুল থেকে ফিরে ব্যাগ রেখে বিকেলের খেলার সময় কোন বাড়ির বড়ই কেমন স্বাদের এটা পাড়ার সবারই জানা ছিল। বড়ি পেড়ে ভর্তা বানিয়ে সবাই মিলে মজা করে খাওয়া ছিল তখন ভালো লাগার একটা কাজ। সময় বদলে গেছে, সঙ্গে বদলেছে মানুষের লাইফস্টাইলও। যাদের বড়ই গাছ নেই সেই সকল শহুরে মানুষদের একমাত্র ভরসা বাজারেই পেয়ে যাবেন টাটকা লাল সবুজ বড়ই। তো আসুন বড়ই ভর্তা বানিয়ে চেষ্টা করে দেখুন সেই ছোটবেলার স্বাদের কাছে ফিরে যাওয়া যায় কিনা। যেভাবে ভর্তা করবেন, এখানে আমি কিছু কুল বড়ি নিয়েছি। এই বড়িগুলো এভাবে পাটার মধ্যে ছেঁচে নিয়েছি। বিচিগুলো একসাথে একসাথে রাখবো না, সেজন্য আমি বিচিগুলো সাইডে রেখে দিয়েছি। এইভাবে ছেঁচে ভর্তা করলে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। এইখানে আমি একটু ধনেপাতা নিয়েছি ঘ্রাণের ভালো আসার জন্য, সাথে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি ঝাল কম